এখন সন্ধ্যার সময় বৃষ্টি আসার একটা ভাব হচ্ছে, কিন্তু বৃষ্টি আসছে না। চারিদিক অন্ধকার হয়ে গিয়েছে। সেই মুহূর্তে এই দৃশ্যগুলো ধারণ করা হয়েছে। এই যে গাছের পাতাগুলো নড়ছে বাতাসে। ঢাকার আশেপাশে অনেক জায়গায় বৃষ্টি হয়েছে, বাট এখানে এখনও বৃষ্টি আরম্ভ হয়নি, হয়তো রাতের বেলা হতে পারে। তবে প্রকৃতির মধ্যে একটা শীতলতা অনুভব করছি। যে গরমটা পড়েছিল সে গরমটা এখন আর নেই। এই যে বিড়ালটা চুপচাপ বসে বসে প্রাকৃতিক দৃশ্য দেখছে, সে বারান্দার রেলিংয়ের উপর উঠেছে। এই অবলা প্রাণীটি গরমে অতিষ্ঠ হয়ে প্রায়ই বাথরুমের মেঝেতে শুয়ে থাকত। আজকে তার শরীরে একটু ঠান্ডা লাগছে, যার কারণে সে প্রাকৃতিক দৃশ্য দেখছে এবং আশা করছে ঝুম বৃষ্টি নামুক। তার ভঙ্গি দেখে মনে হচ্ছে সে যেন সব বোঝে। কেবলই মনে হচ্ছে মাটি পানি চায়, অনেক অনেক পানি সে চাইছে, কারণ মাটি ফেটে চৌচির অবস্থা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।